আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব ওহে সবার দিঠি এড়ায় এলে। এ বাদল রাতে বধূ নিদ নাহি আখি পাতে, আমারও যে সাত বড়সার রাত কাটাই নাথেরও সাথে। বধূ নিদ নাহি আখি পাতে। কুজনহীন কানন ভূমি দুয়ার দেওয়া সকল ঘরে একেলা কোন পথিক তুমি পথিকহীন পথের পরে। হে নিঠিুরনাথ হে প্রিয়তম, রয়েছে খোলা এ ঘর মম, সমুখ দিয়ে স্বপন সম, যেও না মোরে হেলায় ঠেলে। এ জীবন ভার হয়েছে অবহ, সপিব তোমারই হাতে। আজ নিদ নাহি আখি পাতে। বধূ নিদ নাহি আখি পাতে।
মেঘেদের কাণ্ড দেখো কিরকম অবাধ্যতা, ওরা কেউ শুনছে না আর বড়দের কারোর কথা। শুধু কি বড়র কথাই, আমরাও বলছি কত। মেঘেরা চলছে তবু কেবলই নিজের মতো। যদি চাই ঝলমলে দিন, ওরা ঠিক বুঝতে পারে আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে। যখনই বলছি আবার দে না মেঘ বৃষ্টি ধারা, ওরা হয় অমনি ওধাও শুনশান আকাশ পাড়া। দেখো কি দুষ্টু ওরা, কি ভীষণ খামখেয়ালি, যেখানেই ইচ্ছে হবে সেখানেই ঝরায় খালি। কতদিন রুক্ষ মরু বলেছে পাচ্ছি না আর, এসো মেঘ আমার কাছে ছোঁয়া দাও বৃষ্টি ধারার। তবু মেঘ যায়নি কাছে, দেয়নি এক ফোঁটা জল, অথচ আজ ওখানেই সারা দিন মেঘের মাদল। ওখানে সকাল দুপুর অবিরাম বাদল ধারা, মেঘেরে দোষীপনা বলো আজ রুখবে কারা। ওদের এই জন্য তো আজ মরুতেও বানভাসী সব, মানুষের সর্বনাশে মেঘেদেরে কোন পরব। অথচ এই এখানে আমাদের দিনাজপুরে, আমাদের কোচবিহারে মাটি আর যাচ্ছে পুড়ে। জমিতে পুড়ছে ফসল, নদীরা শীর্ণ কায়া, ধুকছে বন বনানি, নেই তার শ্যামল মায়া। আকাশে দুচোখ তুলে ডাকি তাই মেঘ ছুটে আয়, আমাদের রুক্ষ মাটি ভেজাজ বৃষ্টি ধারায়। মেঘেরা তাও আসে না, ওরা খুব অবাধ্য যে। চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে। শ্রাবণ ঘনায় দু নয়নে, শ্রাবণ ঘনায় দু নয়নে, শ্রাবণ ঘনায় দু নয়নে, শ্রাবণ ঘনায় দু নয়নে। আকাশের মতো আঁখি, আকাশের মতো আঁখি, মগন বরিশানে, শ্রাবণ ঘনায় দু নয়নে, শ্রাবণ ঘনায় দু নয়নে। বিষাদ
বিধুর মনে স্মৃতির আনাগোনা অধীর আকাশ ছাড়ালো সীমানা বিষাদ বিধুর মনে স্মৃতির আনাগোনা অধীর আকাশ ছাড়ালো সীমানা ছায়া ছায়া ভাসে ছবি ছায়া ছায়া ভাসে ছবি তার মন কোণে শ্রাবণ ঘনায় দু নয়নে শ্রাবণ ঘনায় দু নয়নে আকুল পবন আজ মানে না তোমার আকুল পবন আজ মানে না তোমার অধীর আকাশ ছাড়ালো সীমানা আকুল পবন মানে না তোমার অধীর আকাশ ছাড়ালো সীমানা ঝোড়ো হাওয়া দিয়ে যায় ঝোড়ো হাওয়া দিয়ে যায় দোলা বনে বনে শ্রাবণ ঘনায় দু নয়নে শ্রাবণ ঘনায় দু নয়নে আকাশের মতো আখি আকাশের মতো আখি মগন বরিশনে শ্রাবণ ঘনায় শ্রাবণ ঘনায় শ্রাবণ ঘনায় দু নয়নে নমস্কার, আমি শ্রমিক। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। মৃগ বৃষ্টির কথা বললেই নানা গান, নানা কবিতা সামনে চলে আসে। এক একটা কবিতা এক একটা স্মৃতি মনে করিয়ে দেয়, নানাভাবে মনকে নাড়া দেয়। শ্যামলকান্তি দাস লিখছেন, কমলিনী মাসি ছাদে যাই চলো, মেঘ দেখে আসি। চলো দেখে আসি তাল ঠেঙা গাছ, বেটে বাড়িটার আনাজ কানাজ। চলো মন দিয়ে ছোট নদী দেখি, আজ হবে না গান লেখালেখি। মেঘ উড়ে যাক ছেঁড়া রাফ খাতা, মিল অমিলের ৮-১০ পাতা। দেখতে দেখতে দিন চলে যাক, কালো মেঘে সাদা বৃষ্টি ঘনা। বৃষ্টির নিচে আমরাও পারি, কত না আমোঘ কত সঞ্চারী। হাতে লেগে থাক সামান্য হাত, দু এক টুকরো রবীন্দ্রনাথ। বলতে বলতে হয়ে গেল কি যে, নবধারা জলে উঠলাম ভিজে। পিটি পিটি চোখ মিটি মিটি হাসি, আরেকটু দেখি কমলিনী মাসি। দেখতে দেখতে ছাদ নেই আর, পরাণ সখা হে বন্ধু আমার।
ছেলেবেলায় আমরা কত কবিতা শুনেছি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে, 3 কন্যে দান। এইসব শুনতে শুনতে তো বড় হয়েছে। তারপর আরেকটু যখন বড় হলাম, যখন ইজাজত দেখলাম, গুলজারের ইজাজত, নাসিরুদ্দিন শাহ, রেখার অভিনীত ইজাজত, তখন বৃষ্টিকে আরেকভাবে পেলাম। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় ইজাজতকে নিয়ে একটি কবিতা লিখেছেন। ট্রেন চলে গেছে, ফিরে আসবে না বৃষ্টির মরশুমে। কেউ ফিরে যায় বাস্তবে, আর কেউ ওয়েটিং রুমে। মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা। রাতের স্টেশনে আটকে পড়েছে নাসিরুদ্দিন রেখা। চশমার ফ্রেমে কবেকার জল, একা থেকে গেছে চোখও। হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষার রেল রোকো। তুমি ভালো আছো? এই চলে যায়। তুমি ঠিকঠাক? এই ঝড় জল মাখা ওয়েটিং রুমে আর কোনো কথা নেই। পুরনো দিনের সাদা কালো ছবি পড়ে থাকে ভেঙে চুরে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে ডোরে। কাছে থাকে শুধু ওয়েটিং রুম, রাত্রির দিয়ে ঘেরা। জীবন মানে তো সময়ের কাছে ইজাজত চেয়ে ফেলা। ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে, খুলে দেখে নিও মুঠো। বৃষ্টির তোড়ে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো। বাকি থাকে শুধু টুকটাক কথা, বাকি থাকে চিঠি লেখা। স্টেশনেরা থাকে, দূরে চলে যায় নাসিরুদ্দিন রেখা। স্টেশনেরা থাকে, দূরে চলে যায় নাসিরুদ্দিন রেখা। ধন্যবাদ। একটু দাঁড়াবে কি? এখনই নামবে বৃষ্টি। মেঘ আকাশ থমথম, নেড়ে ফিরে যাচ্ছে পাখি। খেয়ালি আকাশের বুকে ফুটে থাকা তারার মেলা ঢেকে দিয়ে যাচ্ছে যেন কালো মেঘের ভেলা। এখনই যেও না তুমি, ভালোবাসা অনেক বাকি। চারিদিকে নামছে আঁধার, থাকো না আরো কিছুক্ষণ। ভালোবেসে যাব দুজনে, ঝরে যাবে ব্যথার শ্রাবণ। এখনই যেও না তুমি, ভালোবাসা অনেক বাকি। ছায়া খনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। ছায়া ঘনাইছে বনে বনে, কবে নব ঘন বরিশানে, গোপনে গোপনে কিলিকিয়া। ছায়া ঘনাইছে বনে বনে। পূরবে নীরব ইশারাতে, একদা নিদ্রাহীন রাতে,
যে মধু হৃদয়ে ছিল মাখা, কাঁটাতে কি ভয়ে দিলি ঢাকা। যে মধু হৃদয়ে ছিল মাখা, কাঁটাতে কি ভয়ে দিলি ঢাকা। বুঝিলি যার অভিসারে, মনে মনে দেখা হল তারে। বুঝিলি যার অভিসারে, মনে মনে দেখা হল তারে। আড়ালে আড়ালে দিয়ালে আপনায় লুকায়ে, দিয়ালে ছায়া হানাইছে বনে বনে। গগনে গগনে ডাকে দেয়া, ছায়া হানাইছে বনে বনে। নমস্কার। আজকে আমি নূপুর ব্যালে ট্রুপ থেকে প্রান্তিকা দেবচৌধুরী বলছি। আজকে প্রথমেই আমি বিশালী গ্রুপের কর্ণধার দীপায়ন গোস্বামী এবং শাশ্বতী গোস্বামীকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমার নূপুর ব্যালে ট্রুপের স্টুডেন্টদের একটি সুযোগ দিয়েছেন ওনাদের গ্রুপে প্রোগ্রাম করার জন্য, সেজন্য আমি কৃতজ্ঞ। এই নূপুর ব্যালে ট্রুপের 3 জন স্টুডেন্টের নাম আপনাদের কাছে আমি বলছি। মোনালিসা মুখার্জি, অদিতি বাবুরাজন এবং পূর্ণিমা সরকার। ওই আসে ওই অতি ভৈরব হরষে, জল সিঞ্চিত ক্ষিতি সৌরভ রাভসে। ঘন গৌরবে নব যৌবনা বরষা, শ্যাম গম্ভীর সরসা। ওই আসে ওই অতি ভৈরব হরষে, গুরুগর জানে নীল অরণ্য শিহারে। উতলা কলপিকে কলরবে বিহারে, গুরুগর জানে নীল অরণ্য শিহারে। উতলা কলপিকে কলরবে বিহারে, নিখিল চিত্ত হরষা। ঘন গৌরবে আসিছে মত্ত বরষা। ওই আসে ওই অতি ভৈরব হরষে। এমনও দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, এমন দিনে তারে বলা যায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার,
দুজনে মুখোমুখি, গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব, আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ, সে কথা আখি নীরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ। তাহাতে জগতে ক্ষতিকার, নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ, জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়। ঝড়ো ঝড়ো বরিশে বাড়ি ধারা, হায় পথবাসী হায় গতিহীন, হায় গৃহহারা। সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি ভেজার ক্ষণ। আমার শহরে ভিজতে এসো, তোমার নিমন্ত্রণ। ঝুম বৃষ্টিতে ভিজবে তুমি, ভিজবে তোমার মন। বৃষ্টির কাছে করবে তুমি আত্মসমর্পণ। চোখের বিষাদ মুছে যাবে, দুঃখ যাবে ধুয়ে। তোমার চোখের পাতা যদি বৃষ্টি দেয় গো ছুঁয়ে। रिमझिम गिरे सावन, सुलग सुलग जाए मन। भीगे आज इस मौसम में, लगी कैसी है अगन। रिमझिम गिरे सावन, सुलग सुलग जाए मन। भीगे आज इस मौसम में, लगी कैसी है अगन। रिमझिम गिरे सावन। जब घुंघरुओं से बजती है बूंदें, हर माह हमारे पलकें नमूदे। जब घुंघरुओं से बजती है बूंदें, हर माह हमारे पलकें नमूदे। कैसे देखे सपने नयन, सुलग सुलग जाए मन। भीगे आज इस मौसम में, लगी कैसी है अगन। रिमझिम गिरे सावन। महफिल में कैसे कह दे किसी से, दिल बंध रहा है किसी अजनबी से। महफिल में कैसे कह दे किसी से, दिल बंध रहा है किसी अजनबी से। हाय करे अब क्या जतन, सुलग सुलग जाए मन। भीगे आज इस मौसम में, लगी कैसी है अगन। रिमझिम गिरे सावन, सुलग सुलग जाए मन। भीगे आज इस मौसम में, लगी कैसी है अगन। रिमझिम गिरे सावन।
মেঘ বলল, যাবি? অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি? আমার সঙ্গে যাবি? মেঘ বলেছে যাব যাব, বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়ব। এই মেঘ, তুই যাবি? আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। দুঃখ বলে রইল চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে, দুঃখ বলে রইল চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে, আমি মনে মিলাই, আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে। যাবো রে মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাবো রে মেঘ যাব, যাবো রে মেঘ যাব, যাবো রে মেঘ যাব।
বৃষ্টিতে আমি, অসময়ে বৃষ্টিতে তুমি, কিছু না বলা কথা দিলাম ভাসিয়ে, ধুয়ে যাক না এমন অভিমানী। মেঘলা আকাশ, হালকা হাওয়া, যাই ভিজে আর নিজেকে ফিরে পাওয়া। আধ খোলা কাঁচ, বৃষ্টির ছোঁয়াচ, তোমার নামে মেঘের খামে চিঠি দিলাম আজ। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার শহর। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার শহর। এমনই বর্ষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। আমি শুধানু তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি? আমি শুধানু তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি? আঁখি পাতে বাড়ি দুলিবে কি আমার তরে প্রিয়? এই রে, আবার বৃষ্টিটা ঝেঁপে এলো। ছাতাটা নিয়ে বেরোনো উচিত ছিল। দাদা, আর একটু ভেতরের দিকে সরা যাবে? না, আসলে বাস স্ট্যান্ডটা ছোট তো, বৃষ্টির ছাঁট লাগছে। ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। বাবা, কি বৃষ্টিটাই না নেমেছে। আরে, ও রুবি না? হ্যাঁ হ্যাঁ, রুবি তো। এই রুবি, রুবি, আরে এদিকে এদিকে, এই যে, হ্যাঁ এই এই যে এই যে। আরে সুপ্রকাশ দা, এদিকটা কি আসতে পারবে? এক মিনিট এক মিনিট, এক্সকিউজ মি, একটু জায়গা দেবেন প্লিজ, ওদিকটায় যাব। থ্যাংক ইউ থ্যাংক ইউ। সুপ্রকাশ দা, আপনি এখানে কবে ফিরলেন কলকাতায়? এই তো বছর দুয়েক হলো। 2 বছর? বাবা, জানতেই পারিনি। কিন্তু এত বছর বাদে আপনি আমায় চিনলেন কি করে সুপুদা? তোমার এক ঢাল চুলে, কপালের এক ধার ঢাকা, ওই রূপে সেই এক রকম আছে। তাই বুঝি? তুমি দাঁড়িয়ে আছো দোতলার বারান্দায়, মুখ ঝুঁকিয়ে দেখছো পথের দিকে, আর মুখের দুধারে ঝাঁপিয়ে পড়েছে মেঘবরণ চুল। হাসছো? কত বছর আগের কথা? বছর 40, 4 দশক। 40 বছর? হ্যাঁ, কিন্তু ঝাঁপিয়ে পড়া কেশ বদলায়নি একটু। যাক, কেমন আছো? কেমন দেখছেন? আমার চোখের দৃষ্টিটা পাল্টে গেছে রবি। ও তোমার ছেলে মেয়ে? এক ছেলে এক মেয়ে। বাহ। ছেলে ইঞ্জিনিয়ার, চাকরি করে ব্যাঙ্গালোরে, আর মেয়ে ব্রাবর্নে ফাইনাল ইয়ারে পড়ে। আপনার? বড়টা মেয়ে এমএ করে স্কুলে টিচিং এ আছে। ও, আর ছেলে? মানে কিছুই করে না। ও, ড্রাগ অ্যাডিক্ট ছিল। সে কি? হালে রিহ্যাবিলিটেশন সেন্টার থেকে ছাড়া পেয়েছে। আপনার ছেলে? আপনার তো কোনো নেশা ছিল না সুপুদা, সেসব গুণ তো ছিল সুপ্রতিমের।
ওই নেশাতেই তো শেষ হয়ে গেল মানুষটা, চলে গেল এত অল্প বয়সে। যাবার তো কোনো বয়স নেই রবি, যে যায় মুক্তি পায়। এই পৃথিবীতে বেঁচে থাকাটা বড় কঠিন, বিশেষত সুপ্রতিমের মতো ছেলের মতো। জানি, তবু নেশাতে শেষ হয়ে যাবার তো কোনো মানে হয় না। ছেলেটা তখনও ইঞ্জিনিয়ারিং পড়ছে, মেয়েটা তো ছোটই ছিল। কিছু কিছু নেশা আছে জানো রবি, যাতে মানুষ প্রাণে মরে না, মরে মনে। যেমন? যেমন তুমি। আপনি কিন্তু এখনো সেরকমই আছেন সুপুদা। কোথায় আর রইলাম বলো, রিটায়ার করেছি, জুলপি আর দাড়িতে রং ধরেছে। সে তো বাইরে, ভেতরে তো সেই কলেজের ফাইনাল ইয়ারের সুপ্রকাশ চক্রবর্তী। ওটাই তো অসুখ। মানে? মনটার বয়স থমকে যাওয়া, ভেতরে আর বাইরে কোনো সাদৃশ্য নেই। এই রবি, হ্যাঁ, তোমার একটা লাইল্যাক রঙের শাড়ি ছিল, মনে আছে? হ্যাঁ। তোমার বাবা তুমি উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হবার পর বড় করে একটা পার্টি দিয়েছিলেন। সেই পার্টিতে শাড়িটা তুমি পরেছিলে। এত সব মনে আছে আপনার? বললাম যে ওটাই তো অসুখ। স্বপ্নে বার ফিরে আসে তোমার সেই সেদিনের শাড়ি পরা চেহারাটা। যাক, তাও ভালো। ছেলেরা তো স্বপ্নে নাকি মেয়েদের কিছু পরা দেখতেই পায় না। যে বয়সে দাঁড়িয়ে আছি না রবি, তাতে ওই মেয়েদের শাড়ি পরা চেহারাটাই বেশি ভালো লাগে। কোনোদিন তো মুখে বলেননি সুপুদা। অবশ্য একটা চিঠি তুমি বা বলেছ কোথায় রবি? আজ সুপ্রতিম নেই, চলে গেছে মাঝে 40টা বছর। তবে আজ মনে হয় যেন সেদিন কিছু না বলে বোধহয় ভালোই করেছিলাম। কেন? আমাদের সেই বয়সটা তো একটা অন্যরকম সময় ছিল। ওই সেই সময় ওই মোহটাকেই প্রেম বলে জানতাম। আজ বুঝি প্রেম মানুষের জীবনে বোধহয় একবারই আসে। এবার একদিন বৌদির সাথে আলাপ করিয়ে দেবেন। থাক না রবি, থাক না। কিছু সম্পর্ক থাকে জানো রবি, যে শুধুই দুজনে, আর কোনো দাবিদার সে সম্পর্কে থাকে না। সত্যি, এ বয়সেও আপনি ঘোর রোমান্টিক। হ্যাঁ, বয়স আমার হয়েছে, বয়স তোমারও হয়েছে, তবে আসল প্রেমের তো বয়স বাড়ে। নকল প্রেমও আছে নাকি? নেই। কি জানি। জানো তুমিও, ভাবো না, স্বীকার করতে চাও না। কি রকম? এই দিনগত সাংসারিক ব্যবহারে, প্রয়োজনে, সন্তান সন্ততি পালনে, নিত্য অভ্যেসে দিনগত পাপক্ষয়। সত্যি, সে একই রকম পাগল আছেন আপনি। প্রার্থনা করো বাকি কটা দিন যেন তাই থাকি। তা মেয়ে তো বললেন চাকরি করছে, বিয়ে দেবেন না? পৃথিবীটা যে আর নাবালক নেই রবি, আমাদের সেসব বোকা বোকা দিনও আর নেই। তুমি দোতলার বারান্দায় দাঁড়িয়ে থাকতে আমার আসা যাওয়ার সময়গুলি দিন। সাবালকদের দিন এখন জানো, মেয়ের বিয়ে মেয়েই ঠিক করবে। আমি অনুঘটকের দায়িত্ব পালনে থাকবো খন। আচ্ছা, কত বড় দায় থেকে আমাদের ছেলেমেয়েরা আমাদের বাঁচিয়ে দিয়েছে ভাবো তো। তোমার বেশ হালকা লাগে না? এই রে, আমার বাস এসে গেছে সুপুদা। ও আচ্ছা আচ্ছা, আসুন না সুপুদা আমার ওখানে একদিন, বৌদি ছেলে মেয়েদের সবাইকে নিয়ে। আসবো, তবে একা। তোমার ভয় নেই তো? সব ভয়কে মারিয়ে এসেছে সুপুদা। বেশ তো, একাই আসবেন? আসবো তোমার সাথে গল্প করতে,
স্মৃতির ঝুলিটা আতি পাতি করে খুঁজতে। নিশ্চয়ই আসবো। ওকে। আরে সুপুদা, আপনি? আমার যে বিশ্বাসই হচ্ছে না, একটু জানিয়ে আসতে পারলেন না? চলে যাই তবে? ছি ছি ছি, আমি তা বলিনি। এই বৃষ্টি মাথায় করে। এমনও বর্ষা ছিল সেদিন, শিহরে প্রদীপ ছিল মলিন, তব হাতি ছিল অলসবীন, মনে কি পড়ে? আসুন আসুন, ভেতরে আসুন, বসুন বসুন। ইস, একদম ভিজে গেছে। আমি এক্ষুনি আসছি, তোয়ালে নিয়ে। ভিতরে আসতেই তো চেয়েছিলাম রবি, হ্যাঁ, তবে বলতে পারিনি। প্রেম যে কতটা গভীর অসুখ জেনেছিলাম তোমার বিয়ের রাতে একা অন্ধকার ঘরে শুয়ে। পরদিন তুমি চলে গেলে আশ্বস্ত হয়েছিলাম অসুখটা এবার সারবে ভেবে। পরে বুঝলাম বসন্ত চলে গেলেও তার দাগ রেখে গেছে সর্বাঙ্গে। সেই আমার কলকাতা ছাড়া। ভালো করে মুছে নিন তো। কি দেখছেন ঘরের অবস্থা? এজমালি সম্পত্তি। শ্বশুর মশাই তো শয্যাশায়ী, উইল করেছেন। তবে উইলের বক্তব্য না জানা থাকায় দেওররা আর কেউ দায়িত্ব নিতে রাজি নয়। কিন্তু তাদের কাউকে তো দেখছি না। যে যার মতো বাড়ি করে চলে গেছে। ও, আর তোমার শ্বশুর মশাই? আমার দায়িত্বে। আমি আর ওই কাজের ছেলেটা ভোলা। আর তোমার ছেলে মেয়েরা? ছেলে ব্যাঙ্গালোরে যে বাড়িতে পিজি থাকতো, সেই বাড়িরই মেয়েকে বিয়ে করে ওখানে সেটেল করেছে। আর মেয়েটা আমার মেজদার কাছে থেকে কলেজ করে, ওর সুবিধে হয়। আপনার খুব গরম লাগছে তাই না সুপিদা? এই দম বন্ধ করা ঘরে আপনার খুব অসুবিধে হচ্ছে তাই না? আমি তো তোমার বৈভব দেখতে আসিনি রবি, আমি তো দেখতে এসেছি। কি আর দেখতে এসেছেন সুপুদা? তুমি জানো না? জানি না, জানি কি না। কি দেখছেন? শুধু তোমাকে। না, কি খাওয়াবে বলো? যা আমি খাবো তাই খাবেন। আপনি একটু বসুন, আমি ভাতটা বেড়ে নিয়ে আসি। ঠিক আছে। সেই তো আবার কাছে এলে, এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে। আসুন আসুন, মাটিতে বসতে হবে কিন্তু। আরে ঠিক আছে ঠিক আছে, মাটিতে বসা। বাবা, এত কে খাবে? এই রুবি, তোমারটা কোথায় নিয়ে এসো। আমারটা আমি আনবো, আপনি শুরু করুন তো। আসলে আমি শ্বশুর মশাইকে খাইয়ে তারপর আসছি। ও আচ্ছা, ঠিক আছে। বেলা পড়ে এলো, এবার তবে আমি আসি রবি। হ্যাঁ, আসুন সুপুদা। রবি, বলুন। আমি কি কিছুই করতে পারি না তোমার জন্য? এই যে এলেন, এই তো মস্ত এক পাওয়া। আর কিছু কিছু অন্তত চাও আমার কাছে? কিছু নাও, নেবে? নেব। সেই যে একবার কাঁচা বয়সে লুকিয়ে পাঠিয়েছিলেন একটা চিঠি, জানেন? সে এখনো সযত্নে গচ্ছিত আছে আমার কাছে। সেরকমই চিঠি দেবেন
আমায় যখনই পড়বে মনে, সেই হবে আমার পরম পাওয়া। বেশ বেশ, তাই হবে, তাই হবে। এবার তবে আমি যাই রুমে। যাই নয়, আসুন সুবোধা। এমনই বর্ষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল আলস বিন, মনে কি পড়ে প্রিয়? আয় তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বর্ষাতে এত বাড়ি ধারা আজ রাতে, অঝরে ঝরে প্রিয়। এমনই বর্ষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন। বর্ষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বিন, মনে কি পড়ে প্রিয়? এমনই বর্ষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বিন, মনে কি পড়ে প্রিয়? বর্ষণ মুখরিত এ রাত্রি শেষে, উদিবে সূর্য নবরূপে হেসে, হাতে হাত লয়ে মিলিব সকলে তোমারই বেদিতলে। মাগো, আমরা তোমার দিন সন্তান, হীন কভু নহি, সকলে মিলিয়া পুজিব তোমারে, এ শপথ হৃদয়ে বহি।